আমরা আছি খান ক্যাটল রাঞ্চের ডিসপ্লে সেন্টারে। এখানে দেখানো হচ্ছে 4টি বিশাল দেহি দেশাল। প্রথমে দেখাচ্ছি বিশাল চোষওয়ালা বাদামি কালার একটা দেশাল, হিউজ সাইজ, লম্বা, চোষ, মাথা, এভরিথিং টপ নচ। এই গরুটা আমার ওয়ান অফ দ্য ফেভারিট বিকজ অফ ব্ল্যাক কালার চোষটা খুবই জোস। এখানে পাশে আছে আর একটা ব্রাউন শাহিওয়াল, কালারটা খুবই জোস, চোষটাও অস্থির মাশাআল্লাহ। ব্যাকটাও সুন্দর, রাউন্ড ব্যাক। এখানে আরেকটি ডিফারেন্ট ব্রাউন দেশাল আছে, খুবই সুন্দর। তো এই সাইড থেকে দেখাই গরুগুলোকে। সবগুলোর ব্যাক একদম টপ নচ মাশাআল্লাহ।